ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে 2021 উপলক্ষে অরিট্রির পক্ষ থেকে আমরা অরিট্রির সব ভলেন্টিয়ার একত্রিত হয়েছি। আমরা জানি যে এবারের এনভায়রনমেন্ট ডে এর থিম হচ্ছে ইকোসিস্টেম রিস্টোরেশন। ইকোসিস্টেম রিস্টোরেশনের জন্য আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে 5টি। তার মধ্যে একটি হচ্ছে গ্রোয়িং ট্রি মানে গাছ লাগানো, 2 হচ্ছে গ্রিনিং সিটিস মানে শহর সবুজায়ন, 3 নাম্বার হচ্ছে রিওয়েল্ডিং গার্ডেন উদ্যান পুনর্নির্মাণ, 4 নাম্বার হচ্ছে চেঞ্জিং ডায়েট খাদ্যাভ্যাস পরিবর্তন, 5 নাম্বার হচ্ছে ক্লিনিং আপ রিভার্স এন্ড কোস্ট নদী বা উপকূল পরিষ্কারকরণ। তো আমরা এই 5টার ব্যাপারে আজকে ভলেন্টিয়ারদের কাছে শুনবো যে অরিট্রি আসলে কিভাবে কাজ করছে, একাত্মতা ভাবে অলরেডি যে কাজগুলো করেছে সেটাও শুনবো, ভবিষ্যতে যে কাজগুলো করবে সেটার ব্যাপারেও শুনবো। তো প্রথমে আমরা শুনতে চাচ্ছি যে প্লাস্টিক কিভাবে গাছের বৃদ্ধি সাধন কমায়। তো এই প্রশ্নের উত্তরটা আমাদের অরিট্রির পক্ষ থেকে ভলেন্টিয়ার ফাতেমা উত্তর দিবে যে আসলে আমরা কিভাবে এটার ব্যাপারে কাজ করছি। ফাতেমা প্লিজ। আমাদের এনভায়রনমেন্টের ক্ষেত্রে প্রথমে দেখতে হবে যে গাছ খুবই গুরুত্বপূর্ণ, কারণ গাছের মাধ্যমে আমাদের যে অক্সিজেন সেটা পাই আর কার্বন ডাইঅক্সাইড গাছ নেয়। এই জন্য দেখা যেতে পারে যে গাছের বৃদ্ধি সাধন এটার ক্ষেত্রে পলিথিন বা প্লাস্টিক জাতীয় জিনিসপত্র খুবই মানে নেতিবাচক একটা প্রভাব ফেলে। যেমন আমরা যখন আমাদের গাছের মেকানিজমটা আগে বুঝতে হবে, যে যদি বুঝতে চাই যে কিভাবে এটা ক্ষতি করে বৃদ্ধিটা কমায়, মেকানিজমের দিকে যদি দেখতে চাই, এর শিকড় আছে, এই শিকড়ের মাধ্যমে বিভিন্ন জিনিস নিউট্রিয়েন্ট, তারপরে বিভিন্ন আয়ন সমৃদ্ধ নিউট্রিয়েন্ট এগুলো নিতে পারে। তো যখন গাছের আশেপাশে আমরা পলিথিন ফেলাই বা অন্য প্লাস্টিক জাতীয় জিনিস রাখি, তখন হয় কি যে নিউট্রিয়েন্ট গুলা শিকড়ের মাধ্যমে নেওয়া একটু পসিবল কম হয়। কারণ হচ্ছে গিয়া মাটি কিন্তু প্লাস্টিক বা পলিথিন দ্বারা একটা কম্প্যাক্ট অবস্থায় থাকে, আর এই কম্প্যাক্ট অবস্থায় থাকলে নিউট্রিয়েন্ট কিন্তু খুব সহজে চলাচল করতে পারে না। তো এই দিক দিয়ে দেখা যায় যে এটা গাছের বৃদ্ধি কমাচ্ছে। আর দ্বিতীয় আরেকটা জিনিস দেখা যায় যে মাইক্রোপ্লাস্টিক, এটা কিন্তু অনেকভাবে গাছের শিকড়, তারপরে গাছের পাতা, স্টোমাটা যখন খোলা বন্ধ হওয়া, এটার ক্ষেত্রে মাইক্রোফাইবার যেগুলা প্লাস্টিকের, এগুলো খুবই বাজে ইম্প্যাক্ট ফেলে। এই দিক দিয়ে 2-3টা দিক যদি আমরা দেখি, তাহলে বোঝা যায় যে অবশ্যই গাছের বৃদ্ধি কমাতে প্লাস্টিকের ভূমিকা আছে। আর প্লাস্টিকের মধ্যে বিশেষ করে পলিথিন জাতীয় জিনিসগুলা খুব বেশি ইম্প্যাক্ট করে। অনেক ধন্যবাদ খুব সুন্দর করে গুছিয়ে বিষয়টাকে উপস্থাপন করবার জন্য। আমরা এবার পরের আমাদের যে প্রতিপাদ্য সেই বিষয়টা বলছি যে কিভাবে প্লাস্টিক নির্ধারণের মাধ্যমে সহজ সবুজায়ন করা যাবে। তো এই বিষয়ে আমাদের ভলেন্টিয়ার আব্দুল্লাহ সে তার অভিব্যক্তি ব্যক্ত করবে। ধন্যবাদ সুমি আপা আমাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। তো প্লাস্টিকের সমস্যা যদি আমরা বাংলাদেশে দেখি, এটা কিন্তু আজকের থেকে না, প্রায় 2 দশক ধরে আমাদের পরিবেশবিদ, বিভিন্ন সংস্থা সবাই কিন্তু সতর্ক করছে মানুষকে, এর ক্ষতিকারক দিকগুলো বোঝাচ্ছে যাতে মানুষ প্লাস্টিক ব্যবহার কমায়। কিন্তু দিন দিন কিন্তু প্লাস্টিক ব্যবহার কমছে না, প্লাস্টিক ব্যবহার বাড়ছে। আর এটার মূল কারণ হলো আমাদের 10 বছরের যে অর্থনৈতিক উন্নতি এবং মানুষের যে জীবনযাত্রার মান, এটা উন্নয়নের ক্ষেত্রে প্লাস্টিক ইন্ডাস্ট্রিগুলোর অনেক বড় ভূমিকা রয়েছে। তাহলে এর সমাধানটা কি? এর সবচেয়ে বড় সমাধান আমি মনে করি যে আইন গঠন করা সুন্দরভাবে এবং সেই আইনের সুষ্ঠু প্রয়োগ করা। তো একটা আইন কিন্তু প্রয়োগ হতে এক রাতে এটা কিন্তু করা যায় না, এটা হতে কিন্তু 10 বছর 15 বছর এরকম একটা সময় লাগে। তো 2 ধরনের পলিসিতে আমি বিশ্বাস করি, একটা হলো ন্যাশনাল লেভেল আর একটা হলো লোকাল লেভেল। তো আমরা যদি বেশি দূর যেতে হবে না, আমরা যদি এক্সাম্পল দেখতে চাই, আমাদের গতকালকে বাজেট সেশনটি দেখলেই হবে। সেখানে আমদানিকৃত প্লাস্টিকের ক্ষেত্রে কর বৃদ্ধি করা হয়েছে। এর ফলে কিন্তু প্লাস্টিক অল্প কমবে, এর পরের বছর যখন আবার কর বৃদ্ধি করা হবে প্লাস্টিক আরেকটু কমবে। এরকম করে যখন 5 বছর 7 বছর হয়ে যাবে, এক স্টেজে কিন্তু প্লাস্টিকের এত কর দিয়ে মানুষ প্লাস্টিক কিনে পারবে না, তখন কিন্তু তারা অল্টারনেটিভ খুঁজবে, যেটা বায়োপ্লাস্টিক ইন্ডাস্ট্রি গুলো, তারা তখন উঠে যাবে। তো এইভাবে রিপ্লেস হবে কিন্তু একটা লং টাইমে।
আর যদি আমি একটা লোকাল ছোট করে আমি একটা পলিসি দেখি, এটা হলো কিছু কিছু সিটি কর্পোরেশন সার্ভিস চার্জ চালু করেছে, কারণ তারা প্লাস্টিক বর্জ্যগুলো কালেক্ট করতে পারতেছে না শহরকে পরিচ্ছন্ন করার জন্য। তো এটা দেখা যাচ্ছে শহরের অল্প অঞ্চলে ইমপ্লিমেন্ট হয়েছে, আস্তে আস্তে দেখা যাবে 10 বছরে পুরো শহরটা ইমপ্লিমেন্ট করছে। তো এইভাবে 10-15 বছরে আমরা প্লাস্টিকের সমস্যাটা আশা করি সমাধান করতে পারবো। এখন কথা হলো তাহলে আমরা নগরকে কিভাবে সবুজ করবো। এর জন্য কিছু লোকাল লোকাল পলিসি নেওয়া হয়েছে সিটি কর্পোরেশন দ্বারা। যেমন কেউ যদি ছাদে বাগান করে, তাহলে তার হোল্ডিং ট্যাক্স 10% কমিয়ে দেওয়া হবে। এর ফলে আস্তে আস্তে মানুষ কিন্তু গাছ লাগাবে। এবং আমি সর্বশেষ যে জিনিসটা বলে শেষ করতে চাই, যে সর্বশেষ যে জিনিসটা বলবো সেটা হলো যে আমাদের ব্যক্তিগত উদ্যোগ সবচেয়ে বড় জিনিস। আমরা চাইলে আমাদের বাসায় বাগান করতে পারি, আমরা চাইলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে গাছ লাগাতে পারি, আমরা চাইলে রাস্তাঘাটে গাছ লাগাতে পারি। এই ধরনের কাজ আমরা বৃদ্ধি করব এবং আমাদের নগরকে সবুজ করব। ধন্যবাদ। অনেক ধন্যবাদ আব্দুল্লাহ, অনেক সুন্দর করে গুছিয়ে আসলে বিষয়টাকে উপস্থাপন করেছো, যা আমাদেরকে আসলে খুব সহজে বুঝতে সাহায্য করলো। তো আমরা পরবর্তী যে বিষয়টা সেটা বলছি, সেটা হচ্ছে যে প্লাস্টিক কিভাবে নদীকে দূষণ করছে। তো এ ব্যাপারে আমাদের ভলেন্টিয়ার ইফাত শমী সে বলবে ওর উপলব্ধিটা কি। ধন্যবাদ আপু। আসলে আপু আমরা যদি দেখি যে 2002 সালে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম মানে পলিথিনের ব্যাগ যেটা আমরা ইউজ করি এটাকে বন্ধ করা হয়, কিন্তু নদী দূষণ বা নদীতে প্লাস্টিকের যে দূষণ, এখান থেকে স্ট্যাটিস্টিক্যালি দেখতে গেলে বাংলাদেশ কিন্তু এখন বিশ্বের 10তম দেশ যারা হলো নদীতে প্লাস্টিকের বর্জ্য দূষণের দিক থেকে। আমরা আপু প্রতিদিন প্রায় 4,500 টন বর্জ্য উৎপাদন করি, যার ভিতর 17% হচ্ছে প্লাস্টিক, এবং এগুলো ফেলা হয় নদী অথবা আপনার নিচু যে ভূমিতে। তো আপু রিসেন্টলি একটা হচ্ছে আজকে প্রথম আলোর একটা প্রতিবেদনে দেখছিলাম যে রিসেন্টলি 2020-এর অক্টোবর থেকে ডিসেম্বরের ভিতরে একটা মানে পরীক্ষা করা হয়। সেখানে হচ্ছে হিমালয় থেকে যে গঙ্গা নদী ভারতের ভিতর থেকে বাংলাদেশের মেঘনা পদ্মা হয়ে আসছে যেটা, তো এর পার থেকে আপনার প্রায় 65 কোটি মানুষের বসবাস। এবং সেখানে দেখা যায় যে লাইলনের যে জাল বা মানে যে ইয়াগুলা দেয় যে মানে মাছ হচ্ছে নদী থেকে মাছ কালেক্ট করার জন্য যে খুঁটি টাইপের প্লাস্টিকের কিছু একটা জিনিস জেলেরা ইউজ করে, তো এগুলা হলো তারা অনেক জাল দেখা যাচ্ছে নদীতে হারাই ফেলে বা এই জিনিসগুলা নদীতে তারা ফেলে দেয়। এর ফলে দেখা যায় পরবর্তীতে আপু যে চিংড়ি শুটকি লইটে যে মাছগুলা এদের যখন এদেরকে নিয়ে গবেষণা করা হয়, এদের পেটে পাকস্থলী যেটাই আমরা বলি যে এদের ভিতরে ওইগুলার কণা পাওয়া যায়। তো এদিক থেকে আপু মানে বাংলাদেশে আমাদের প্লাস্টিকের যে নদীতে দূষণ এই জিনিসের দিকে সচেতন হওয়া দরকার, কারণ আলটিমেটলি ওই মাছগুলা কিন্তু আমরা আমাদের খাবারে খাচ্ছি। দ্যাটস মিন কি ওই যে প্লাস্টিক যেটা নদীতে পড়ছে বা নদী দূষিত হচ্ছে, নট অনলি যে নদী দূষিত হচ্ছে মানে আদারওয়াইজ ওটা কিন্তু আমাদের পরে ইফেক্ট ফেলতেছে। তো এদিকে আসলে সচেতন হওয়া উচিত সবার। অনেক ধন্যবাদ সুমি, তুমি অনেক তথ্যবহুল একটা ব্যাখ্যা দিলা, যেটা আসলে খুব আতঙ্কের বিষয় যে আমরা আসলে যেটা হচ্ছে ভিজুয়ালাইজ করতে পারি না। আমরা প্রত্যেকেই ভাবি জিনিসটা হয়তো আমার জন্য ছোট, কিন্তু সামগ্রিকভাবে আসলে এটার অনেক বড় একটা ইম্প্যাক্ট আছে, যেটা আসলে তোমার কথায় অনেক বড় একটা প্রতিফলন আমরা দেখতে পেলাম। তো আমাদের আসলে প্রত্যেকেরই এই ব্যাপারে সচেতন থাকা উচিত এবং হওয়া উচিত। আদারওয়াইজ আমাদের আসলে ভবিষ্যতে আমরা দেখা যাবে আমরাই মাইক্রোপ্লাস্টিক খেয়ে শারীরিক বিভিন্ন অসুস্থতার সম্মুখীন হব। তো অনেক ধন্যবাদ সুমি, তুমি যে অনেক তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করলা। তো আমরা এরপরে জানতে চাচ্ছি যে নদী ও উপকূল আমরা কিভাবে প্লাস্টিক দূষণ মুক্ত রাখতে পারি। তো এই ব্যাপারে আমাদের সাথে আমাদের ভলেন্টিয়ার রায়হানা তার অভিমত ব্যক্ত করবে। ধন্যবাদ সুমি আপু আমাকে এত সুন্দর একটা টপিক নিয়ে কথা বলতে দেওয়ার জন্য। সুমি আপু যেমনটা বলে গেলেন আসলে অনেক তথ্য দিয়ে গেলেন, সেটার সূত্র ধরে যদি বলতে হয় যে বাংলাদেশের প্রেক্ষাপটে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে নদীর আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং এটার গুরুত্ব ব্যাখ্যা করে হয়তো শেষ করা যাবে না। কিন্তু এই নদীগুলোকেই যে আমরা আমাদের কার্যাবলীর মাধ্যমে ধীরে ধীরে যে কিভাবে মানে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি সেটা আসলে
এখন আরো বেশি স্পষ্ট হয়ে উঠতেছে। এই নদীগুলোর একটু যদি দূষণ নিয়ে যদি বলি যে কেন আসলে দূষিত হচ্ছে, খুব মোটা দাগে যদি 2-3টা পয়েন্ট যদি উল্লেখ করি, যে আমাদের হাউস হোল্ড ওয়েস্ট ডাম্পিং এবং ইন্ডাস্ট্রিয়াল যে ওয়েস্টের ডাম্পিংটা হচ্ছে, সে কারণে হচ্ছে নদীগুলো খুব বেশি পরিমাণে দূষিত হচ্ছে, বিশেষ করে ঢাকার আশেপাশের নদীগুলো। বিশেষ করে যদি বলতে হয় বুড়িগঙ্গার কথা, এই 2020 সালেরই একটা গবেষণায় দেখা গেছে যে বিশ্বের সবচেয়ে দূষিত 19টা নদীর মধ্যে আমাদের বুড়িগঙ্গা আছে 5ম অবস্থানে। এবং এই নদী দূষণের ফলে যে পরিমাণ নদী ভরাট হয়ে যাচ্ছে, এর ফলাফলে হচ্ছে আশেপাশে ঢাকা শহর বলেন বা বড় বড় শহরগুলোতে কিন্তু জলাবদ্ধতা তৈরি হচ্ছে। এবং এই জলাবদ্ধতা সম্পর্কে শুধুমাত্র বর্ষাকাল আসলে যেন আমরা নাগরিকদের আমাদের টনক নড়ে যে না, হ্যাঁ পলিউশন হচ্ছে, সচেতন হতে হবে, কিন্তু আর অন্য সময় বোধহয় আমাদের আসলে অতটা সচেতনতা কাজ করে না। আর এই দূষণের প্রভাব সম্পর্কে যদি একটু ছোট্ট করে বলতে হয়, প্রভাবটা আসলে সবচেয়ে বেশি পড়ে শহরাঞ্চলে যারা বসবাস করে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ যারা আসলে বসবাস করছেন শহরাঞ্চলে, তারা খুব বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে। একদিকে তো জনস্বাস্থ্যের উপর একটা মানে নেতিবাচক প্রভাব পড়ছে, এছাড়াও কিন্তু এ ধরনের মানুষদের কাছে আমরা হচ্ছে নিরাপদ পানি, স্যানিটেশন, হাইজিনের মতন যে ব্যাপারগুলো, সেগুলো কিন্তু ঠিকভাবে পৌঁছে দিতে পারছি না, শুধুমাত্র জলাবদ্ধতা কারণে এবং নদী দূষণের কারণে। আর আরেকটা পয়েন্ট যদি শহরাঞ্চল নিয়ে যেহেতু বলতে হচ্ছে যে সম্প্রতি কিন্তু আমাদের জলবায়ু পরিবর্তনের ফলে প্রচুর পরিমাণে রেফিউজি কিন্তু আমাদের এই শহরাঞ্চলগুলোতে আসছে। তো বলা হচ্ছে একটা ওয়ার্ল্ড ব্যাংকের একটা গবেষণায় দেখা গেছে যে প্রতি বছর ঢাকা শহরে 4 লক্ষ মানুষ আসে শুধুমাত্র ক্লাইমেট চেঞ্জের ফলে বাধ্য হয়ে আসে। এবং 2070 সালের মধ্যে ঢাকা হয়তো বা 3য় অবস্থানে থাকবে, যেটা কিনা হচ্ছে কোস্টাল ফ্লাডের দ্বারা এফেক্টেড হবে। এই ধরনের সিচুয়েশনে অলরেডি একটা পলিউশনের ফলে যে পরিমাণ যে পরিমাণ নেগেটিভ ইম্প্যাক্টের মধ্যে আছে ঢাকা শহর, তার উপর এই যে বাড়তি একটা চাপ ক্লাইমেট রিফিউজি, এটা আসলে ভবিষ্যতে ঢাকা শহরকে আরো বেশি বসবাসের অযোগ্য করে তুলবে বলে আমার মনে হয়। তো সমাধান নিয়ে যদি বলতে হয়, যে আমার কাছে মনে হয় দুইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা ব্যক্তি উদ্যোগের পাশাপাশি যেসব বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান আছে, রেস্টুরেন্টস আছে, যেগুলোতে মূলত কিন্তু আমরা একটু শিক্ষিত সচেতন সমাজে কিন্তু যাওয়া আসা করি, সেখান থেকে যদি আমরা প্র্যাকটিসটা এখনই শুরু করি, যে আমরা ঠিকভাবে আমাদের বর্জ্যটাকে ব্যবস্থাপনা করবো এবং আমরা এটা প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসবো, এটা যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলেও কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যাব। এর পাশাপাশি আমরা যারা শিক্ষার্থী আছি, তরুণ নবীন গবেষকরা আছি, তাদের আসলে অনেক কাজ করার আছে এখানে। এই সেক্টরটাতে নদীর দূষণের মধ্যে, মাইক্রোপ্লাস্টিক পলিউশনের মধ্যে অনেক বেশি রিসার্চ গ্যাপ এখনো রয়ে গেছে। এখনো আসলে আমরা অনেক কিছু জানি না, যে আসলে কি পরিমাণ দূষণ হচ্ছে এবং কি কি কারণে দূষণ হচ্ছে। তো সেগুলো নিয়েও যদি আমরা কাজ করতে পারি, তাহলে আসলে অনেক দূর এগিয়ে যাব। আর সৌমি আপু আরেকটা যেমন তথ্য দিয়েছিলেন হিমালয়ের যে ট্রান্সবাউন্ডারি ইস্যু, সেটা কিন্তু আসলে এখন আরো বেশি দিনে দিনে বাড়ছে। এবং এই কোভিড এর ফলে যে পরিমাণ দূষণ, যে পরিমাণ মাস্কের ব্যবহার হয়েছে, এই ব্যাপারটা আসলে আরো বেশি সামনে হয়তো আরো বেশি একটা প্রভাব ফেলবে আর কি। তো এটা নিয়েও আসলে ভাবার, কাজ করার একটা সুযোগ আছে। তো এইভাবে আসলে আমরা যদি ব্যক্তি উদ্যোগের পাশাপাশি, গবেষণার পাশাপাশি প্র্যাকটিসের ব্যাপারটাতে খুব জোর দেই, তাহলেও হয়তো আসলে আমরা একটা ইতিবাচক প্রভাব ফেলতে পারবো এই বিষয়টাতে। অনেক ধন্যবাদ তোমার এই তথ্যবহুল উপস্থাপনার জন্য। আমরা আশা করি যে অরিত্রির পক্ষ থেকে আমরা বিভিন্ন পার্টে এখানে কন্ট্রিবিউট করতে পারবো। আমরা ভবিষ্যতে আসলে এই জিনিসগুলা খেয়াল রাখবো, যাতে আমরা অ্যাওয়ারনেস বিল্ড আপের সাথে সাথে এগুলো কাজে লাগাতে পারি, তোমার এই তথ্যগুলাকে, যাতে ভবিষ্যতে আমরা নিরাপদ ঢাকা শহর বা শহর কেন্দ্রিক যে জীবনটা, সেটাকে কন্টিনিউ করতে পারি। তো এবার আমরা শুনবো উদ্যান পুনর্নির্মাণ ও খাদ্যাভ্যাস পরিবর্তনের ক্ষেত্রে প্লাস্টিক কিভাবে ক্ষতি করছে বলে অরিত্রি মনে করে। তো এই প্রশ্নের উত্তর দিবে সারা জেবিন। তা আমি ওনাকে বলছি যে এটা বলবার জন্য। অনেক ধন্যবাদ সুমি আপা। তো আমার মনে হয় এ পর্যন্ত আমরা যা যা শুনলাম, আসলে অনেক কিছু এখানে কভার হয়ে গেছে অলরেডি। যেমন হচ্ছে খাদ্যাভ্যাসের কথাও বলা হলো, মাইক্রোপ্লাস্টিকের কথা কিছুটা রায়হানা বলল, কিভাবে আমাদের খাবারের মধ্যে, মাছের মাধ্যমে কিভাবে আমাদের খাদ্য শৃঙ্খলের মধ্যে মাইক্রোপ্লাস্টিক চলে আসতেছে এবং সেখান থেকে মানবদেহে প্রবেশ করতেছে। তো এই বিষয়টা, তো আমি সেটার সাথে একটু যেটা যুক্ত করব আর কি, প্রথম কথা হচ্ছে যে কেন এটা ক্ষতিকর।
এই জিনিসটা আসলে আমরা অনেকে কিন্তু জানি না, তাই না, যে মাইক্রোপ্লাস্টিক হচ্ছে শরীরের উপরে যে এত প্রভাব ফেলে, এই তথ্যটাই অনেকটা নতুন আর কি। সো এটা কিন্তু আমাদের ক্যান্সার হতে পারে মাইক্রোপ্লাস্টিকের থেকে, চোখের সমস্যা হয়, কিডনির সমস্যা হয়, ফার্টিলিটির সমস্যা হয় মহিলাদের ক্ষেত্রে। সো অনেক ধরনের আসলে লং টার্ম হেলথ ইম্প্যাক্টস আছে আর কি মাইক্রোপ্লাস্টিকের কারণে। তো কথা হচ্ছে যে আমরা এটাকে কিভাবে অ্যাভয়েড করতে পারি এবং কেন এগুলা হচ্ছে। সো একটা যেটা বড় বিষয়, অনেকে আমরা বাসায় যেটা কি করি, আমরা হচ্ছে প্লাস্টিকের কন্টেনারে কিন্তু খাবার গরম করি, তাই না, বা দিনের পর দিন হচ্ছে প্লাস্টিকের কন্টেনার গুলো ফ্রিজে রেখে দেই, বা হচ্ছে কোকের বোতল, আমরা বড় বড় 2 লিটারের কোকের বোতল বা 1.5 লিটারের কোকের বোতল আমরা ইউজ করার পর সেগুলো আবার পানি ব্যবহারের কাজে ব্যবহার করি। এখন আমরা সবসময় মুখে বলি যে রিইউজ করা উচিত, তাই না, রিসাইকেল করা উচিত, এটা খুবই ভালো অভ্যাস, কিন্তু অনেক সময় দেখবেন যে লম্বা সময় আসলে ওই প্লাস্টিকের বোতলগুলোতে পানি রাখা বা প্লাস্টিকের কন্টেনারের মধ্যে খাবার স্টোর করা, এটা কিন্তু ভালো না, স্বাস্থ্যের জন্য আসলে ভালো না। সো এই জিনিসগুলো আমাদেরকে সচেতন হতে হবে। ব্যক্তি পর্যায়ে ডেফিনেটলি আমরা এই উদ্যোগগুলো নিতে পারি যেন আমরা নিজেদের স্বাস্থ্যকে আমরা রক্ষা করতে পারি। আরেকটা যেটা আসলে সমীর যেটা বলতেছিলাম আমি, যে কিভাবে হচ্ছে মানে নদীর পলিউশন, নদীতে যে প্লাস্টিক পলিউশন হয় সেখান থেকে যে প্লাস্টিক গুলা, মাইক্রোপ্লাস্টিক গুলা মাছের ভিতর চলে যাচ্ছে এবং আমাদের খাদ্য শৃঙ্খলে প্রবেশ করতেছে, এই তথ্যটা আমরা আসলে মোটামুটি অনেকটা কিছুটা জানি। আরেকটা হচ্ছে মজার ঠিক না, অ্যালার্মিং আসলে তথ্যটা। কিছুদিন আমি এক জায়গায় পড়লাম যে আমাদের দেশে যে চালগুলা বিক্রি হয়, ওই চালের মধ্যে নাকি প্লাস্টিকের কণা আর কি ঢুকিয়ে দেওয়া হয় যেন হচ্ছে ওজনে বৃদ্ধি পায় বা কিছু এরকম টাইপের। তো এটা কিন্তু খুবই মানে ভয়ঙ্কর একটা বিষয়, তাই না, আমরা করাপ্টেড জাতি, এটা আমরা জানি সবাই, যে মার্কেটে বা যে কোনো জায়গায় প্রফিটের ক্ষেত্রে, প্রফিট লাভের আশায় আর কি ব্যবসায়ীরা আসলে অনেক অসাধু পন্থা নেয় আর কি। তো এই জিনিসটা আমরা মানে কাস্টমার হিসাবে বা কনজিউমার হিসাবে এটা আমাদের দায়িত্ব যে আমরা এখন থেকে সচেতন হব, যে এই যে আমরা একটা তথ্যটা জানলাম তার মানে হচ্ছে কি আমরা কিন্তু সচেতন হতে পারি যে আসলে এরকম একটা হতে পারে, চালের ভিতরেও প্লাস্টিক থাকতে পারে। সো আমাদের এটা সচেতন হওয়ার মানে প্রয়োজন আর কি। আর প্রশ্নটার আরেকটা পার্ট ছিল হচ্ছে উদ্যান পুনর্নির্মাণ। তো এটা আসলে ঢাকা শহর তো হাই রাইজ, প্রচুর মানুষ, আমাদের সবই বিল্ডিং দিয়ে ভরা। সো এটা তো অবশ্যই আমাদের জন্য চ্যালেঞ্জিং যে পার্কের বা সবুজ জায়গা খুব কম। তো এটা আমি বলবো যে আব্দুল্লাহ খুব ভালো একটা তথ্য দিচ্ছিলেন বা পরামর্শ দিচ্ছিলেন যে ছাদে আমরা কিভাবে বাগান করে সেখানে আমরা হয়তো গাছ লাগাতে পারি। তো যেহেতু আমাদের গ্রাউন্ডে জায়গা নেই, তো এটা একটা অল্টারনেট অপশন যে আমরা নিজেদের বাসা বাড়িতে ছাদে যে যতটুকু জায়গা আছে বা আমাদের ছোট উঠানে যদি একটু জায়গা থাকে আমরা আরো বেশি বেশি গাছ লাগাবো। কারণ হচ্ছে প্লাস্টিক পলিউশনের সাথে কিন্তু গ্লোবাল ওয়ার্মিং এর একদম ডাইরেক্ট একটা কানেকশন আছে। সো এই জিনিসটা আমরা কিন্তু গাছ লাগিয়ে কার্বন এমিশনটা আমরা কমাতে পারি, এই আর কি। আর আমি যদি কোনো পয়েন্ট মিস করে থাকি বা বাকি এখানে এনভায়রনমেন্টাল সায়েন্সের আমাদের অনেকে আছেন, তো আমি রিকোয়েস্ট করবো যে তারা যেন আরো তথ্য মানে অ্যাড করে দেয়। ধন্যবাদ আপু। আচ্ছা, সারার সাথে কেউ কি কোনো কিছু অ্যাড করতে চাও কিনা? যদি চাও তাহলে বলতে পারো, তা নাহলে আমরা আসলে পরবর্তী যে কোশ্চেন সেখানে যাব। আচ্ছা, ঠিক আছে, আমরা তাহলে এবারের যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে যে ইকোসিস্টেম রিস্টোরেশন। এটা হচ্ছে আমাদের এবারের এনভায়রনমেন্ট ডে এর থিম। তো এই বিষয়ে আসলে 5টা যে বিষয় উল্লেখ করেছে সেই বিষয়ে অরিত্রি আসলে কতটুকু সচেতন। তো এই ব্যাপারে আমি আবার সারার কাছে যাচ্ছি, যে সারা যদি একটু বলে যে অরিত্রি আসলে এই 5টা বিষয়ে কিভাবে কাজ করেছে, করছে বা করবে, এই বিষয়টা যদি একটু বল। আচ্ছা, অনেক ধন্যবাদ আপা। তো আমাকে একটু সাহায্য করতে হবে যে একটা একটা করে পয়েন্ট গুলা যদি একটু বলেন তাহলে ওভাবে উত্তর দিতে সুবিধা হবে। আচ্ছা, প্রথম পয়েন্টটা হচ্ছে যে গাছ বাড়ানো, মানে গ্রোয়িং ট্রিজ। আচ্ছা, তো এটা আমার মনে হয় যে আব্দুল্লাহর উত্তরেও অনেকখানি চলে আসলো এবং আমি একটু আগে বললাম যে যেহেতু আমাদের ল্যান্ডের স্বল্পতা, মানে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে বা আমরা যেহেতু ঢাকার পার্সপেক্টিভে বলবো যে জমি আমাদের কম, তো আমাদের একমাত্র পন্থা হচ্ছে, অল্টারনেট পন্থা হচ্ছে যে ছাদের জায়গাগুলোকে আমরা কাজে যেন লাগাই।
কারণ এটার সাথে যেটা আবারও বলবো যে প্লাস্টিকের কারণে প্লাস্টিক পলিউশনের সাথে গ্লোবাল ওয়ার্মিং এর একদম ডাইরেক্ট একটা সম্পর্ক আছে, অনেক লিটারেচার আছে এর উপরে, অনেক গবেষণা হয়ে গেছে। সো এই একমাত্র উপায় যে গাছ যে আমাদের জন্য এত প্রয়োজনীয় এটা আমরা অলরেডি জানি, এবং এটা হচ্ছে ডেফিনেটলি আমাদেরকে হেল্প করবে। আরেকটা একটু বলবো এটার সাথে যোগ করব যে আমরা প্লাস্টিক যেহেতু রিসাইক্লিং এর কথা বলি, আমরা কিন্তু গাছগুলাকে প্লাস্টিকেরই কন্টেনারে লাগাতে পারি। প্লাস্টিকের ড্রাম বা পরিত্যক্ত আমাদের বাসায় যে প্লাস্টিকের কোনো বোতল থাকে বা কোনো কন্টেনার থাকে সেগুলাতে কিন্তু গাছ লাগানো যেতে পারে। তো এটাতে হচ্ছে 2 in 1, মানে রিসাইকেলও হলো প্লাস গাছ লাগানো হলো আর কি। এই একটা আমার মাথায় আসতেছে যে বুদ্ধি। এবং আমরা আসলে কিছুদিন আগে অরিত্রি থেকে সবাই আসলে আমরা এরকম একটা উদ্যোগ নিয়েছিলাম এবং আমরা সবাই একদিন হচ্ছে গাছ লাগিয়েছিলাম আর কি, নিজেদের ক্যাপাসিটির মাধ্যমে ভিতরে। সেকেন্ড পয়েন্ট ছিল গ্রিনিং সিটিজ, শহর সবুজায়ন। এটা আসলে আগের উত্তরের সাথে অনেকটাই কভার করেছে। তারপরে যদি কোনো কিছু অ্যাড করতে চাও, অথবা আমি নাহলে পরেরটা যাচ্ছি, কারণ এটা আমরা অলরেডি বলেছি। এবার তৃতীয়টা হচ্ছে রিওয়ার্ল্ডিং গার্ডেন, মানে উদ্যান পুনর্নির্মাণের ব্যাপারে আমরা কি করতে পারি? তো এটা মনে হয় আপা আমার ওই একই রকম আর কি যেটা বিষয়। আমি এটার সাথে একটু ছোট্ট যুক্ত করব, যেটা যে ফাতেমা খুব সুন্দর করে কিন্তু আমাদের শুরুতে এক্সপ্লেন করলো যে পলিথিনের ব্যাগগুলা কিভাবে মাটির উর্বরতা কমিয়ে দেয় এবং গাছের বৃদ্ধি সাধনে আর কি বাধা তৈরি করে। তো এটা যে এই অ্যাওয়ারনেসটাও একটু তৈরি করতে হবে, তাই না? সাধারণ মানুষকে কিন্তু একটু জানাতে হবে যে প্লাস্টিক মাটিতে গেলে যে এত ক্ষতিকর একটা এটা প্রভাব আছে। সো প্রথমত অ্যাওয়ারনেস তৈরি করে, এবং অরিত্রি কিন্তু এই কাজগুলো অলরেডি করতেছে। অরিত্রির প্রথম এবং ফরমোস্ট কাজই হচ্ছে কি অ্যাওয়ারনেস রেজ করা। আমরা এটা করতেছি, তবে আমরা আশা করব যে আরো বেশি বেশি করবো আর কি এই টপিকটার উপরে কাজ। ওকে, তারপর একটা হচ্ছে চেঞ্জিং ডায়েট বা খাদ্যাভ্যাস পরিবর্তন। তো এটার ব্যাপারে আমরা কি করছি? খাদ্যাভ্যাস, আচ্ছা এটা একটু আজকের আসলে বিষয়টা যেটা ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে, এটা আমি একটু আমরা ডেভিয়েট হয়ে যাচ্ছে মেইন টপিক থেকে, কিন্তু একটু বলি। সেটা হচ্ছে একটা গ্রুপ, আমি জানি না আপনাদের জানা আছে কিনা, কিন্তু একটা থিওরি এরকম আছে যে আমরা যারা মাংস খাই আর কি, ভেজিটেরিয়ান আমরা যারা না, এবং আমরা যারা মিটের উপর নির্ভর করি, এই ফার্মিং কালচারের কারণে সাধারণ বন জঙ্গল কিন্তু অনেক উজাড় হয়ে যাচ্ছে, এবং এটাও কিন্তু গ্লোবাল ওয়ার্মিং এর ডাইরেক্ট একটা ইম্প্যাক্ট ফেলতেছে আর কি। যে আমাদের যেহেতু আরো বেশি ফার্মিং এর জন্য ল্যান্ড লাগতেছে, আমরা হচ্ছে বনাঞ্চল কেটে ফেলতেছি এবং সেই জায়গায় হচ্ছে আমরা গরু প্রতিপালন বা এই জাতীয় কাজে ব্যবহার করতেছি। তো এরকম একটা মানে একটা রেভলিউশন আসতেছে যে আমরা মাংস খাওয়া যেন বন্ধ করে দেয়, এবং মোর যেন হচ্ছে আমরা সাস্টেনেবল সোর্স যেগুলো, যেমন ভেজিটেরিয়ান যে খাবারগুলো আছে সেগুলোর উপর যেন নির্ভরশীল হই আর কি, যেগুলো সরাসরি প্রকৃতি থেকে পাওয়া যায়। সো এটা একটা বিষয়, যদি আমাদের প্লাস্টিক রিলেটেড না, বাট জানা থাকলো আর কি, সবার শেয়ার করলাম। আর শেষ যেটা, সেটা হচ্ছে যে ক্লিনিং আপ রিভার্স এন্ড কোস্ট, নদী বা উপকূল কিভাবে পরিষ্কারকরণের ক্ষেত্রে আমাদের ভূমিকা। তো আই থিঙ্ক এটাও রায়হানা খুব সুন্দর করে বলে দিছে যে এগেইন মানে গভর্নমেন্ট থেকে কিন্তু করতেছে। যেমন আমার মনে পড়ে কিছুদিন আগে পেপারে দেখতেছিলাম যে কর্ণফুলী নদীর 30 ফিট নিচে 30 ফিট স্তরের হচ্ছে প্লাস্টিকের পলিথিন এবং বর্জ্য পাওয়া গেছে। সো গভর্নমেন্ট যখন ওটা ড্রেজিং করে তুলতেছে, এটা গভর্নমেন্টের কাজ, অনেকদিন পর পর হয়তো তারা এটা করতেছে, কিন্তু আমাদের সাধারণ জনগণ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে ওটা কেন পানিতে যাবে। সো ওই প্রথমে ওই জায়গাটাতে আমাদের থামতে হবে, তাই না? তো ওই অ্যাওয়ারনেস রেজিংটা হয়তো আমরা অরিত্রি থেকে আরো বেশি বেশি আমরা করতে পারি, এবং চেষ্টা করব যে মানুষজন যেন আরো সচেতন হয়, আমরা যেন মানে ব্যক্তি পর্যায়ে আমাদের নিজেদের দায়িত্বগুলো আরো বেশি পালন করি আর কি। ময়লা আবর্জনা বিশেষ করে প্লাস্টিক যেন যেখানে সেখানে না ফেলে, এবং লক্ষ্য রাখি বিশেষত পানিতে যেন না যায়। ধন্যবাদ সারা, আমাদেরকে পুরো বিষয়টা আমাদের অরিত্রির সাথে কিভাবে অ্যাটাচ সেটা ক্লিয়ার আপ করার জন্য। তো আমরা এখন আসলে লাস্ট যে কোশ্চেনটা সেটা নিয়ে বলছি, সেটা হচ্ছে যে এই 5টি বিষয়ে
আরো কিভাবে আমরা ভবিষ্যতে সচেতন হব, মানে আমাদের কমিটমেন্টের জায়গাটা কি, এই ব্যাপারে আমি আসলে আমাদের ভলেন্টিয়ার শিপন ওনার কাছ থেকে শুনতে চাচ্ছি। জি, সুমি আপু, ধন্যবাদ আপনাকে আমাকে কানেক্ট করার জন্য। আমাকে শোনা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, জি শোনা যাচ্ছে। ধন্যবাদ। তো মানে খুবই চমৎকার একটা বিষয় নিয়ে আমরা কথা বলছি, মানে আপনি শুরু করেছেন। তো এটাতে আমি খুব বেশি কিছু বলবো না, মানে শুধু মেইন উপলক্ষটা নিয়ে যে কন্টেন্টসটা আমরা কথা বলছি এবং কোন কনটেক্সটে আমরা কাজ করছি সেটা একটু হাইলাইট করতে চাই। এটা হচ্ছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, যেটা আজকে এবং কালকে, আগামীকাল হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড এটাকে উদযাপন করা হবে। এবং মোস্টলি এই বছরে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে যে থিমটা নিয়ে কাজ করা হচ্ছে সেটা হচ্ছে ইউএন ডিকেড অফ ইকোসিস্টেম রিস্টোরেশন। সো ইউনাইটেড নেশনস তার জেনারেল অ্যাসেম্বলিতে আপনার এই দশককে, মানে এই ডিকেডকে 2021 থেকে 2030 পর্যন্ত, 2030 পর্যন্ত এই পুরো ডিকেডটাকে আপনার ইকোসিস্টেম রিস্টোরেশন ডিকেড হিসেবে ডিক্লেয়ার করেছে। এবং সেটা ডিক্লেয়ার করে আমি যেটা জানতে পারলাম যে ডিক্লেয়ার করে এটা দায়িত্ব দেওয়া হয়েছে, অথবা এইটাকে ইমপ্লিমেন্টেশনের, এই যে ডিকেডে যে প্রোগ্রামটা বা যে কার্যক্রম তারা তৈরি করেছে, এটাকে আপনার ইমপ্লিমেন্টেশনের জন্য ইউএন এর দুইটা সংস্থা, একটা হচ্ছে ইউএনইপি, ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম যেটাকে বলে এটা, আর হচ্ছে ফাও, ফুড এন্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, যেটা আরেকটা ইউএন এর আরেকটা অঙ্গ সংগঠন। তো এই দুইটাকে দায়িত্ব দিয়েছে জয়েন্টলি কাজ করার জন্য। এর মধ্যে আপনার মেজর ধরেন ইউএনইপি, আপনি চিন্তা করতে পারেন যে কতটুকু গুরুত্ব থাকলে এই ইকোসিস্টেমের উপর কতটুকু গুরুত্ব দিয়ে থাকলে ইউএন এর মতো একটা বিশ্বব্যাপী অর্গানাইজেশন আপনার তার 10 বছরের, মানে আপনার 2021 থেকে 2030 পর্যন্ত এই পুরো ডিকেডটাকে, একটা যুগকে আপনার এই রিস্টোরেশনের জন্য আপনার তারা এটাকে পুরোপুরি ডেডিকেট করেছে। এবং সেইটা করার লক্ষ্যে তার মানে আমাদের কতটুকু ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আমরা আপনার বিশ্বের এই পরিবেশটাকে রক্ষা করার জন্য এবং আমাদের এই আর্থটাকে, একটা ওয়ার্ল্ড আমরা আছি, এটাকে আবার রিস্টোর করার জন্য যতটুকু আমরা ড্যামেজ করেছি বিভিন্নভাবে, এটার বলার অপেক্ষা রাখেন, আমি এগুলোতে যাবো না। আমার মনে হয়, আমি পরিবেশবিদ না, বাট আমি যতটুকু জানি আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে আপনার কিভাবে দূষিত করেছি, কিভাবে আমরা এটাকে আবর্জনা পরিপূর্ণ করেছি, পৃথিবীর বিভিন্ন বিষয়কে, পরিবেশকে কিভাবে ধ্বংস করছি বিভিন্নভাবে, আমরা সবাই জানি। তো এটাকে রিস্টোর করতে গেলে তারা যেটাকে হাইলাইট করেছে, বিভিন্ন উপায় আছে। তো প্রথম যে বিষয়টা তারা তুলে ধরেছে আপনার পাঁচটা মেজর বিষয়কে আর কি মোটামুটি সামারি করেছে। তো এই 5টা মেজর বিষয়ের মধ্যে একটা হচ্ছে আপনার গাছ বাড়ানো, এর কোনো বিকল্প নাই, গাছ লাগানো অথবা গাছ বাড়ানো। দ্বিতীয়টা হচ্ছে আপনার নদী এবং সাগর এবং তার উপকূলে যে আপনার এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। হ্যাঁ, আরেকটা হচ্ছে নগর সবুজায়ন করা। আমাদের যে শহরগুলা ইট পাথরে সব জায়গায় হচ্ছে ভরে গিয়েছে, এগুলাকে সবুজায়ন করা। তারপর খাদ্যাভ্যাসের পরিবর্তন, এখন ডায়েট আমাদের খুব চেঞ্জ হয়ে গিয়েছে, আমরা অন দা ওয়াক হচ্ছে ডায়েট পছন্দ করি কিছু খেতে। তো আমি কেন বলছি এই জিনিসগুলা হচ্ছে আপনার ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে হচ্ছে থিম, যেটা ইকোসিস্টেম রিস্টোরেশন, আর রিস্টোরেশনের কার্যক্রমের মধ্যে এই 5টা জিনিস আসে। এই 5টা জিনিসের মধ্যে আমরা কিভাবে কানেক্টেড অরিত্রী, আমি এটা বলছি। তো এই 5টা জিনিস করতে গেলে ধরেন গাছ লাগানো, গাছ বাড়ানো যদি আমরা করতে চাই, তো এইটাতে সবচেয়ে বেশি যে বাধাগ্রস্ত করছে সেটা হচ্ছে প্লাস্টিক বা প্লাস্টিকের বর্জ্য। আর নদীতে আপনি যদি বলেন নদী সাগর, আপনি হয়তো লক্ষ্য করলে দেখতে পাবেন নদী সাগর এবং উপকূল, স্পেশালি আমরা যদি বাংলাদেশের কথা বলি, আমাদের যে উপকূল এত সুন্দর, এত চমৎকার, গ্লোবালি খুব রিনাউন্ড একটা সি বিচ আমাদের কক্সবাজার। আপনি দেখবেন যে উপকূলে ওইটার যদি আমরা বিচ বলি, বিচের মধ্যে আপনার প্লাস্টিক এবং রিলেটেড বর্জ্যের অভাব নেই। তো এইসব কারণে আপনার এই প্লাস্টিক কিভাবে আমাদের এই ইকোসিস্টেম রিস্টোরেশনের যেই কার্যক্রমগুলা এগুলাতে বাধাগ্রস্ত করছে, আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে বোঝাতে পারলাম। তারপর আপনি যদি বলেন যে সাগরের স্বাভাবিক জীবন যাপন করা, যে মাছ সাগর বা নদীতে মৎস্য প্রজাতির যে জীবন যাপন স্বাভাবিক, এটাকে
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে কিন্তু পলিথিন বা এই রিলেটেড প্লাস্টিক রিলেটেড বর্জ্য, তাদের স্বাভাবিক বৃদ্ধিতে ক্ষতি করছে। তো প্লাস্টিক এই ইকোসিস্টেম রিস্টোরেশনের যে 4-5টা আমরা অ্যাক্টিভিটিস বললাম, এর মধ্যে সবচেয়ে বড় একটা প্রতিবন্ধক এটা রিস্টোরেশন করতে গেলে, এটাকে পুনঃস্থাপন করতে গেলে আমি যদি বাংলায় বলি, সবচেয়ে বড় প্রতিবন্ধক হচ্ছে প্লাস্টিক। আর আমরা অরিত্রিতে এইটাকে নিয়ে পুরো দেশব্যাপী এবং বিশ্বের বিভিন্ন জায়গায় থেকে আমরা দেশের বাহিরে যারা আছি তারাও আমরা চেষ্টা করছি যে এইটাকে অ্যাভয়েড করতে যতটুকু সম্ভব। রিইউজ, রিসাইকেল এবং হচ্ছে আপনার পুনঃ ব্যবহার যদি আমরা বলি যে একই জিনিসকে, সেই ধরনের জিনিস বিকল্প প্লাস্টিকের বিকল্প জিনিসকে আপনার নিয়ে এসে প্লাস্টিককে রিপ্লেস করা যতটুকু সম্ভব। তো এইটাতে নজর দিয়ে এইটাতে গুরুত্ব আরোপ করে আমরা হচ্ছে অরিত্রি সেই অ্যাওয়ারনেস তৈরি করছি, আমরা নিজেরা আমরা সেটা পালন করছি এবং আমরা সেটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, এবং এটা করা উচিত আমাদের সবাই। এই হচ্ছে আমার মতামত। এটাই হচ্ছে আমার মনে হয় যে আমাদের সবচেয়ে বড় কমিটমেন্ট হওয়া উচিত, যে যার জায়গায় আছি যেখানে আছি আমরা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেতে এই কমিটমেন্টটা করি যে আমরা সবাই মিলে এই ইকোসিস্টেম রিস্টোরেশনের জন্য সবচেয়ে বড় যে প্রতিবন্ধক এই প্লাস্টিক, অরিত্রির সাথে হাতে হাত মিলিয়ে আমরা সেটার এই প্রতিবন্ধকতাটা দূর করতে সবাই এগিয়ে আসি। ধন্যবাদ সুমি আপু। অনেক ধন্যবাদ অরিত্রির সমস্ত ভলেন্টিয়ারদেরকে তাদের সচেতনতামূলক যেই কথা উপস্থাপন করবার জন্য অসংখ্য ধন্যবাদ। আরো এক্সপান্ড করবে এবং প্রত্যেকেই এখানে প্রকাশ করবার জন্য আমরা আশা করি যে ভবিষ্যতে আমরা একসাথে কাজ করব এবং আমাদের যে লক্ষ্য আছে সেটা আমরা ফুলফিল করব। অসংখ্য ধন্যবাদ সবাইকে।